দাদা ওখান থেকে এখন এই যে রসের হাঁড়িটা নিচ্ছে। দেখুন গাছের উচ্চতা অনেক বেশি, আর এই উচ্চতা থেকেই কিন্তু এই যে কটু দাদা অনেক কষ্ট করে এই যে খালি পায়ে গাছের এই বাকল বেয়ে বেয়ে উপরে উঠে আবার এই যে নামছে। কত তো দাদা কত বছর ধরে করছেন এই গাছ কাটার কাজ? 29 বছর ধরে। তর তাজা, একদম সকালের তাজা রস। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। একটি সুন্দর শীতের সকালে শুভেচ্ছা জানাচ্ছি। কলকাতার থেকে গতকালই এসেছি, আর এটা হচ্ছে বহরমপুরের ইসলামপুর, আর এটা হচ্ছে তেনাচোরা গ্রাম। আর আজকে চলে এসেছি আপনাদের শীতের সকালের রস গুড় কীভাবে প্রস্তুত করে। বাংলাদেশেও আমার নিজের জেলাতেও আমার নিজের বাড়িতেও কিন্তু রস গুড় প্রস্তুত হয়। আর আজকে আমি এসেছি যেহেতু এখানে, তো হঠাৎ করেই এবছরের শীতের রস গুড় তৈরির ভিডিও আমার দেওয়া হয়নি, তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এই পুরো ক্রেডিটটাই দিতে হয় পাপু ভাইকে। পাপু ভাই খুব ভোরবেলা উঠিয়ে আমাকে নিয়ে চলে এসছে বাইকে করে, আর আমরা যাত্রাপথে আসলাম। কুয়াশা ঘন কুয়াশা ঠেলে কাকডাকা ভোরে আমরা হাজির হয়েছি। আমি এবং এই যে পাপু ভাই চলে এসেছি শীতের রস গুড় দেখার জন্য, কিভাবে গাছ থেকে রস নামাই, কিভাবে সেগুলো ওই চুলায় জ্বালাই, সব প্রসেসগুলো দেখবো আজকে। সে কারণেই খুব সকালবেলা চারিপাশে পাখিদের কিচিরমিচির আওয়াজ, কাকের ডাকাডাকি, সো এই কারণেই হয়তো বলা হয় কাক ডাকা ভোর। আর দেখুন চারিপাশে কুয়াশায় ঘেরা, এই যে ফসলের ক্ষেতগুলোর উপরে কুয়াশার একটা আচ্ছাদন রয়েছে। সো এর মধ্যেই কিন্তু আমরা চলে এসেছি এই ইসলামপুরের তেনাচোরা গ্রামে খেজুরের রস গুড় প্রস্তুত করা দেখার জন্যে। তো আমরা পুরো ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করব কিভাবে রস গুড় প্রস্তুত করে। তো সবটাই থাকছে, যারা এই কলকাতা থেকে দেখছেন বা ইন্ডিয়া থেকে দেখছেন বা বাংলাদেশ থেকে দেখছেন, সবাইকেই অনুরোধ করছি ভিডিওটি শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন, এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। সো শুরু করছি এখান থেকে আজকের পর্বটি। কি দাদা ভালো আছেন? এই যে আমরা শীতের সকালে রসের হাঁড়ি, এগুলো সব এখন পাড়া হয়ে গেছে না? আরো পাড়বেন? দাদা কষ্ট করে গাছে উঠে গেছে রসের ভাড়ি ফাড়ার জন্য। দাদা কষ্ট হয় না এভাবে সকালে শীতের মধ্যে এভাবে নামতে? রস বেশি হতো না নাকি? পিছনে এটা একটা কি লোহার বিশেষ আঁকড়া না, ওই যে এটা ঝুলিয়ে রাখছেন, মানে ওই উপর থেকে নিয়ে এখানে রাখেন, তাই তো? দেখুন পায়েও কিছু দেওয়া নেই, ঠিক এইভাবেই গাছ বেয়ে বেয়ে উপরের দিকে উঠে যাচ্ছে দাদা। ওই যে উপরে, এত উপরে, এই যে দেখুন দাদা ওখান থেকে এখন এই যে রসের হাঁড়িটা নিচ্ছে। এখনো সূর্যের আলো ওঠেনি, আর এই মানুষগুলো কিন্তু এই যে শীতের সকালে কতটা কষ্ট করে গাছ বেয়ে বেয়ে, দেখুন কত কষ্টের কাজ। আসলে আমরা গুড়ের স্বাদ সবাই নিই, কিন্তু এর পিছনে যে কত কষ্ট, কত মেহনত রয়েছে সেটা কিন্তু আমরা কেউই জানি না। তো দাদা কত বছর ধরে করছেন এই গাছ কাটার কাজ? 29 বছর ধরে, তো অনেক দিনের। এতটুক থেকে আমি করি। মানে আপনার বয়স কত চলছে তাহলে? 42 বছর। আর দাদা কাজ করছে 29 বছর ধরে, আসলে ভাবা যায়। আর এই যে দেখুন, একটু দেখাই, এই যে হাঁড়ি নামালো, এই যে দেখুন হাঁড়িতে একদম তর তাজা, একদম সকালের তাজা রস। দেখুন গাছের উচ্চতা অনেক বেশি, আর এই উচ্চতা থেকেই কিন্তু এই যে কটু দাদা
অনেক কষ্ট করে এই যে খালি পায়ে গাছের এই বাকল বেয়ে বেয়ে উপরে উঠে আবার এই যে নামছে, কতটা উচ্চতা থেকে রসের হাঁড়িগুলো নামানো হচ্ছে দেখুন। সত্যি খুব কষ্টের কাজ কিন্তু এগুলো। রসগুলো কিন্তু এখন নিয়ে যাওয়া হচ্ছে, এই যে দাদা এই যে নিয়ে যাচ্ছে, এই যে সাইকেলে করে হাঁড়ি থেকে রসগুলো নামানোর পরে এই যে ড্রামে করে নিয়ে যাওয়া হচ্ছে। এই সবগুলো তো প্রতিদিন এভাবেই নেওয়া হয়, তাই তো? তো দাদা কিন্তু রেগুলার এই গাছগুলো কাটে, রস সেভাবেই নিয়ে যায় বাড়িতে। তো আমরা এখন যাব কিভাবে গুড় প্রস্তুত করা হয় সেগুলো আপনাদেরকে দেখাবো। আর অলরেডি তো দেখিয়েছি যে কিভাবে গাছ থেকে রসের হাঁড়ি নামানো হয়, কতটা কষ্ট করে রসের হাঁড়ি নামানো হয় সেগুলো অলরেডি দেখেই ফেলেছেন। চুলাতে এই যে বিশেষ এক তাওয়া কিন্তু দেওয়া হলো, এই যে বড় সড়ো একটি তাওয়া, এটাতে এখন রস ঢালা হবে, ঢেলে জ্বালানো হবে। বিশেষভাবে জ্বালানো হয় এই রস, সবটাই তুলে ধরবো কিভাবে কি করা হচ্ছে গুড় তৈরির প্রক্রিয়ায়। এই যে দেখুন এখন এই ঢপ থেকে রস কিন্তু ঢালা হচ্ছে এই কড়াইতে। সকালের তাজা রস বলতে যা বোঝায় তাই। সকালে ঠিক এরকমই এক গ্লাস কাঁচা রস, খেজুরের রস, দেখুন একদম তাজা রস। আর খাচ্ছি, এই যে দেখি খাই টেস্ট কেমন। হ্যাঁ, বছরে এবারই প্রথম এই রস খাচ্ছি, তাও এই দেশ ছেড়ে বিদেশে এসে। আসলে খেজুরের রসের স্বাদ কিন্তু অন্যরকম। আর গাছ থেকে মাত্রই পেড়ে নিয়ে আসা হয়েছে এই রস। যারা খেজুরের রস আগে খেয়েছেন তারা আসলে রিলেট করতে পারবেন যে সকালের খেজুরের রস খাওয়ার মধ্যে মজাটা আসলে কিরকম হয়ে থাকে। মাত্রই আগুন ধরানো হলো, আর এই পাটকাঠি দিয়ে প্রথমে আগুন জ্বালিয়ে নেওয়া হলো। আর এই যে দেখুন ধোঁয়া ওঠা শুরু হয়ে গেছে, এই যে ভিতরে আগুন জ্বলছে। যে চুলাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাটি দিয়ে তৈরি একটা বিশেষ চুলা। যে চুলার দুপাশে রয়েছে এরকম কাটা অংশ ধোঁয়া বের হওয়ার জন্য। এগুলো রস জ্বালানোর কাজে ব্যবহার করা হয় খড়ি হিসেবে। আর এগুলো কিন্তু খেজুর গাছের যে ডাল, সেই এই ডাল দিয়ে কিন্তু জ্বালানো হয় রস। আর এই যে দেখুন এখানে হচ্ছে একটি মাছা করা আছে, আর ঠিক এ পাশে রয়েছে এই রস জ্বালানোর জায়গাটি, রসের যে তাওয়াতেই। আর ঠিক এই চুলার সামনের অংশটা দেখুন, এখানে গোল করে একটি জায়গা করা আছে, ধোঁয়া বেরোচ্ছে। এখানে চাইলে যে কোনো হাঁড়ি বসিয়ে কিন্তু অন্য রান্নার কাজটিও কিন্তু সম্পন্ন করা যায়। ফেনা ওঠা শুরু হয়ে গেছে, আর এই ফেনাগুলো সেকে তুলে ফেলা হবে কড়াই থেকে। এরপরে কিন্তু একটা ফ্রেশ ভাব চলে আসবে। এই যে দেখুন, আসলে এই যে রসের যে ছোট ছোট ময়লাগুলো সেগুলোই কিন্তু এই যে ফেনার উপরে উঠে এসছে, এগুলো এখন তুলে ফেলে দেওয়া হবে ছাঁকনিতে করে। এই ফেনাগুলো কিন্তু এভাবে তুলে ফেলা হচ্ছে রসের তাওয়া থেকে। ভাইয়ের কাছে একটু শুনি, এই ফেনাগুলো যদি না ফেলা হয় তাহলে কি গুড়ের কোনো সমস্যা হয়? নোংরা থাকে হয়তো, এই নোংরাগুলোকে পরিষ্কার করার জন্য তুলে ফেলে দেওয়া হয়। 20 থেকে 25 মিনিট রস জ্বালানোর পরে দেখুন এই যে এরকম বলক ওঠা শুরু হয়েছে। ঠিক এভাবে আস্তে আস্তে রসগুলো যখন ঘন হতে শুরু করবে তখনই কিন্তু একটা কালার চলে আসবে, একটা রং চলে আসবে। পিছনে রস জ্বালানোর কাজটি চলছে, আর ধোঁয়া উঠছে রসের তাওয়া থেকে। ফেনা তোলা হলো মাত্রই, এবং এই রসটা জ্বালিয়ে একটা ঘনত্ব নিয়ে আসতে বেশ কিছু সময় লাগবে। ততক্ষণে একটু সামনে গ্রামটা একটু ঘুরে দেখি এবং আপনাদেরকে দেখাই। গ্রাম বলতে যা বোঝায় তাই। আর এই যে আমি আর ভাইয়া এখন হাঁটছি, ঠান্ডা ঠান্ডা ভাব, এবং কুয়াশা কিন্তু এখনো কাটেনি। সকালের সূর্যটা মাত্রই কুয়াশা ঠেলে বের হলো। আর এখন আমরা এই গ্রামের মধ্যে দিয়ে একটু হেঁটে দেখছি, চারিপাশে হচ্ছে ফসলের ক্ষেত, বিভিন্ন ফসল, পেঁয়াজ, আলু, তারপরে সরিষা, এগুলোর কিন্তু চাষ করা হচ্ছে এই জায়গায়।
দেখুন এই পাশটা হচ্ছে পুরো মাঠ, যতদূর চোখ যাচ্ছে মাঠ, আর কুয়াশায় খুব বেশি দূর দেখা যাচ্ছে না। ওখানে দুজন চাষিকে দেখতে পাচ্ছি যারা খুব সকাল সকালে কিন্তু ফসলের ক্ষেতে চলে এসছে। ওখানে পেঁয়াজের ক্ষেত দেখতে পাচ্ছি যারা ওখানে কাজ করছে। দেখুন সরিষা ক্ষেত, এখনো কিছু কিছু সরিষা গাছে ফুল ফুটে আছে, সরিষা ফুল। আর মানে অন্যরকম একটা ওয়েদার, ঠান্ডা একটা ভাব, শীতল ভাব চারিপাশটা। গ্রামে যারা কখনো গ্রামের সকাল কাটাননি তারা আসলে এই ফিলিংসটা পাবেন না। আমার বেড়ে ওঠা গ্রামে, এখন যদিও বাইরে থাকি, তারপরে ওই যে গ্রামের ভিতরে আসলে সেই আগের যে একটা মানে অনুভূতি, গ্রামীণ অনুভূতি, সেটা কিন্তু পাই। তো আজকে ঘুরছি ভাইয়ের সঙ্গে, সকালটা কাটাচ্ছি, খুব ভালো লাগছে। একটু আগে খেজুরের রস খেয়েছি, আপনারা দেখেছেন, মানে বছরের প্রথম খেজুরের রস, মানে সত্যি অপূর্ব। গুড়ে দেখুন গোল্ডেন কালার ধারণ করতে শুরু করেছে, আর ঠিক কিছুক্ষণের মধ্যেই চুলা থেকে গুড় নামানো হবে। আর এই প্রক্রিয়ায় অনেকক্ষণ সময় লেগে গেল, প্রায় 1 ঘন্টার মতো সময় লাগলো এই অবস্থায় আসতে। আর দেখুন বেশ দারুণ ঘ্রাণ ছড়াচ্ছে এবং একটা সোনালি কালার, গোল্ডেন কালার কিন্তু চলে এসেছে গুড়ে। আর কিছুক্ষণের মধ্যে নামিয়ে নেওয়া হবে চুলা থেকে। এরপরে কিন্তু বাকি যে প্রক্রিয়াগুলো আছে, গুড়ে বীজ তৈরি করা, তারপরে হচ্ছে সেগুলো গুড়ের সঙ্গে মেশানো, সব কিছু করেই কিন্তু একটা দারুণ অবস্থানে নিয়ে যাওয়া হবে গুড়টাকে। চুলা থেকে কিন্তু এই যে দেখুন দুপাশে ধরে গুড়ের যে তাওয়াটি, সেটা কিন্তু নামানো হচ্ছে। নামানোর পরেই এখন কিন্তু বাকি কাজটা করা হবে। এরপরে গুড়গুলো একসঙ্গে এইভাবে সেকে নেওয়া হবে, এক জায়গায় জড়ো করা হবে গুড়গুলোকে। এরপরে হচ্ছে এগুলোকে সুন্দরভাবে একটা প্রক্রিয়া করে গুড়টাকে জমাট বাঁধানো হবে। সেই প্রক্রিয়াটা আমরা এখন দেখব। এখন বীজ তৈরির কাজ চলছে, আর এই বীজগুলো গুড়ের সঙ্গে না মেশালে গুড়ের ঘনত্ব আসে না। গুড়ের ঘনত্ব বাড়ানোর জন্যই কিন্তু এই বীজগুলো তৈরি করা হয়, এবং এই বীজগুলো গুড়ের সঙ্গে মিশিয়ে এক প্রকার ঘনত্ব তৈরি করা হয়। এই বীজ ছাড়া কিন্তু গুড়ের ঘনত্ব আসবে না। তাই প্রত্যেক গাছই কিন্তু গুড়ের ঘনত্ব নিয়ে আসার জন্য এই বীজগুলো তৈরি করে। এই তাওয়ার সঙ্গে বিশেষভাবে ঘষাঘষি করেই কিন্তু এই বীজগুলো তৈরি করা হয় এবং গুড়ের সঙ্গে মিশিয়ে ঘনত্ব তৈরির কাজটি করা হয়। হাঁড়ির মুখে জাল বেঁধে নেওয়া হলো। গুড়ের মধ্যে যদি কোনো ডালপালা থাকে বা পোকা থাকে তাহলে কিন্তু সেটা বেঁধে যাবে জালে, এবং হাঁড়ির মধ্যে ফ্রেশ গুড় কিন্তু ঢালা হবে। আমরা এখন দেখতে পাচ্ছি কড়াই থেকে হাঁড়ির মধ্যে গুড় ঢালা হচ্ছে। জালের মধ্যে দিয়ে কিন্তু গুড় হাঁড়িতে পড়ছে, এবং দেখুন কত দারুণভাবে চুইয়ে চুইয়ে গুড়গুলো পড়ছে হাঁড়ির মধ্যে। আর এগুলো একদম খাঁটি ফ্রেশ নির্ভেজাল গুড়। সো এই দেখুন কত দারুণভাবে আসলে পড়ছে হাঁড়ির মধ্যে, বেশ দারুণ গুড়। তো এই ফ্রেশ গুড় কিন্তু আপনারা গাছের কাছ থেকে সরাসরি নিলেই পাবেন, হাট বাজারে আসলে ভেজালে ভরা। সো দেখুন অসাধারণ। এই যে গুড় খাচ্ছি, গরম একটা উষ্ণ গুড়, এটার মজা কিন্তু অন্যরকম, ডিফারেন্ট লেভেলের মজা। তো সকাল থেকে কিন্তু ভাইয়ের সঙ্গেই ছিলাম, সেই গাছ থেকে রস নামানো থেকে শুরু করে রস জ্বালানো, জাল দিয়ে গুড় তৈরি করা, এবং সর্বশেষ এখন এই যে গরম গুড় খাচ্ছি, এটার মজা কিন্তু অন্যরকম। তো যারা কলকাতা থেকে দেখছেন বা ইন্ডিয়া থেকে আমার ভিডিওটি দেখছেন, তারা যদি গুড় কিনতে চান ভাইয়ের কাছ থেকে, ডেসক্রিপশনে ভাইয়ের ঠিকানা দেওয়া থাকবে, ফোন নম্বর দেওয়া থাকবে। চাইলে ভাইয়ের কাছ থেকে এরকম খাঁটি অরিজিনাল গুড় কিন্তু আপনারা নিতে পারেন। তো রিকমেন্ড করব, যদি কখনও জীবনের সুযোগ হয় গরম গুড় চুলা থেকে নামানোর পরে খাওয়ার, একবার হলেও খেয়ে দেখবেন, সারা জীবন মনে রাখবেন যে এরকম দারুণ টেস্ট আর কখনোই পাবেন না। যেটা বাজার থেকে কিনে খান বা অন্য কোথাও থেকে খান, চুলা থেকে নামানোর পরেই গুড়ের যে ঘ্রাণ, সেটা কিন্তু অন্যরকম লেভেলের ঘ্রাণ হয়ে থাকে। সেই ঘ্রাণ আর কখনোই কোথাও পাবেন না। গুড় তৈরির সমস্ত প্রক্রিয়া আমরা দেখলাম, আর এই যে ভাইয়া আছে, ভাইয়া কিন্তু পুরোটাই দেখালেন আজকে। তো ভাইয়া ওই যে একই রস থেকে তো 3 ধরনের গুড়ের আইটেম তৈরি করা যায়, ঝোলা গুড়, দানা গুড় এবং পাটালি। তো এইটা আসলে কিভাবে মেনটেন করেন বা কিভাবে করলে মানে 3 ধরনের গুড় তৈরি হবে? এটা আপনার কিছুই না, এটা হচ্ছে কি একটু জালের কম বেশি।
মানে নলেন যেটা সেটা একটু পাতলা থাকবে, সেটা একটু আগে নামাতে হবে। আর যেটা দানা হবে সেটা তার থেকে একটু পরে নামাতে হবে। আর পাটালি করলে তো সেটা লাস্টে একটু জাল বেশি দিয়ে সেটাকে বীজ মারতে হবে অনেকক্ষণ। তাতে পাটালি। যে বীজটা মারলেন এটা তো ওই একই গুড় থেকে হ্যাঁ, বীজ একই তৈরি গুড় হবে। থেকে বীজ তৈরি হবে। ওটাকে ফিটলেই ওটা পরিষ্কার হবে, সাদা হবে। আচ্ছা, ওই গুড়টা তখন আরো বেশি পরিষ্কার হয়, সাদা হয় বা জমাট বাঁধে বীজ দেওয়ার হ্যাঁ, কারণে। বীজ দেওয়ার কারণে। আচ্ছা, বীজটা ওই তাওয়ায় ঘষে ঘষে আসলে বীজটা তৈরি করা হয়, তাই তাওয়াই তো? বসে গেছে। এই তো সামনেই তো হ্যাঁ, সবটাই সামনে দেখা আমরা গেল। দেখালাম, সবকিছু দেখিয়েছি আপনাদেরকে। তো ভাইয়ার কাছ থেকে যারা গুড় কিনতে চান, ফ্রেশ নির্ভেজাল গুড়, স্ক্রিনে যে ফোন নাম্বার দিয়ে দিলাম ভাইয়ার, যোগাযোগ করে ভাইয়ার কাছ থেকে গুড় কিনতে পারেন। যারা ইন্ডিয়া থেকে এরকম ফ্রেশ নির্ভেজাল খেজুরের গুড় চাচ্ছেন, গুড় পাটালি বা যেটাই চান না কেন, ভাইয়াকে আগে থেকে বললে ভাইয়া সেটা তৈরি করে দিতে পারবে, তাই তো ভাইয়া? অবশ্যই পারবো। এই যে ভাইয়া কিন্তু কথা দিয়েছে, অবশ্যই পারবে। তো যারা নিতে চান ভাইয়ের সঙ্গে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে নিতে পারেন। আশা করি ফ্রেশ নির্ভেজাল গুড় পেয়ে যাবেন।